ফ্রিজ। ডিপ ফ্রিজ। আবারও বলছি ডিপ ফ্রিজ। ফ্রিজ। শেষবারের মতো বলছি ডিপ ফ্রিজ ব্যাস। ফ্রিজ। ওয়েলকাম। আমাদের ডিপ ফ্রিজ দরকার নেই, একটা ফ্রিজ দেখান। তুমি চুপ থাকো না, একটা সুন্দর ডিপ ফ্রিজ দেখান। স্যার দুটোই দেখাই। আর বাড়তি টাকাটা কে দেবে শুনি? স্যার একটার মধ্যে দুটোই 50-50। এলো 50-50 লেআউটের Conion 50-50 রেফ্রিজারেটর। মা খুশি বাড়তি স্টোরেজ নিয়ে এসে গেছে নতুন ডিপ ফ্রিজ, আর বাবা খুশি বাড়তি খরচ ছাড়াই পেয়ে গেছে নতুন ফ্রিজ। বাহ, দারুণ ফ্রিজ, দারুণ ডিপ ফ্রিজ। Conion, marketed by Best Electronics.